আসসালামু আলাইকুম। আমাদের স্টুডেন্ট এত কম কেন আজকে? আচ্ছা, অপটিক্যাল ফাইবার আমরা অপটিক্যাল ফাইবারের কনস্ট্রাকশনটা দেখেছিলাম এবং অপটিক্যাল ফাইবার দিয়ে কিভাবে লাইটটা প্রপাগেট করে এটাও দেখেছিলাম। তো এরপরে হচ্ছে তোমার কানেক্টর, ঠিক আছে, যে কানেক্টিভিটিটা কিভাবে হয়, কানেক্টিভিটির জন্য যেগুলো ইউজ করা হয়, ফাইবার অপটিক লিঙ্কস রিকোয়ার আ মেথড টু কানেক্ট দ্য ট্রান্সমিটার টু দা ফাইবার অপটিক কেবল, ঠিক আছে, ট্রান্সমিটারকে ফাইবার অপটিকের সাথে এবং ফাইবার অপটিকে রিসিভারের সাথে কানেক্ট করার জন্য কিছু কানেক্টর বা কানেক্টিভিটি দরকার হয়, ঠিক আছে। ওই কানেক্টর হিসেবে যেটা দুটা মেথড অ্যাপ্লাই করা হয়, একটা হচ্ছে ডিরেক্টলি কি করা হয়, ডিরেক্টলি তোমার একটু ওয়েল্ডিং করে লাগানো যায়, ঠিক আছে। The operation consists of directly linking two fibers by welding with an electric arc or a fusion splicer. এজন্য এটাকে ফিউশন স্প্লাইস বলে। তো এই অ্যাপ্রোচে যেটা হয়, এটা খুব ফাস্ট একটা মেথড আর সিম্পল মেথড, মানে দুইটা ফাইবারকে কানেক্ট করে। এটা হচ্ছে একটা মেথড, ঠিক আছে। আরেকটা হচ্ছে এই যে এটা একটা ছবি, মানে ফিউশন স্প্লাইসার, এটা যা জানার জন্য তোমরা জেনে রাখো। কানেক্টর, দ্য সেকেন্ড মেথড হচ্ছে ইউজেস দ্য ফাইবার অপটিক কানেক্টর, ঠিক আছে, কানেক্টর ইউজ করে। আর এই কানেক্টর গুলা দুই ধরনের কানেক্টর ইউজ করা হয়, একটা হচ্ছে ফিজিক্যাল কন্টাক্ট আর একটা হচ্ছে এক্সপ্যান্ডেড বিম। ফিজিক্যাল কন্টাক্ট যে কানেক্টর গুলা, সেটা হচ্ছে এরকম দেখতে অনেকটা। তো সিরামিক, ফেরুল, ফাইবার, স্লিভ, এই তিনটা অংশ থাকে। যেখানে বলা আছে তোমার কোনটা দিয়ে কি তোমার জাস্ট এগুলা কিরকম দেখতে হয় একটু দেখে রাখলাম। তো কানেক্টর ইউজ হয়, এটাই হচ্ছে মেইন কথা। কানেক্টর গুলা কি ধরনের, এই ধরনের দেখতে হয়, এবং এগুলা যদি তুমি ইন ডিটেল একটু দেখতে চাও তাহলে এখানে করে দেখতে পারো, ঠিক আছে। ফিজিক্যাল কন্টাক্ট কি করে, ফাইবারকে টাইটলি টলারেটেড সিরামিক ফেরুল, দিস অ্যালাউস ইজি হ্যান্ডলিং অফ দ্য ফাইবার, ঠিক আছে, এই জিনিসগুলা দেখে নিই। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে আছে যেটা এক্সপান্ডেড বিম টেকনোলজি। এক্সপান্ডেড বিম টেকনোলজিটা এরকম, তোমার এই জায়গাটা মানে কানেক্টরের জায়গাটা এক্সপান্ডেড বিম, এখানে কানেক্টর ইউজ করা হয়। তারপরে আরো লেন্স ইউজ করা হয়, এই ধরনের আর কি অনেকটা দেখতে। তো এটা আর কি জাস্ট আমরা জানলাম যে কিছু কানেক্টর ইউজ হয়, ঠিক আছে, কি কি ধরনের কানেক্টর ইউজ হয়। রিসিভার হচ্ছে যেটা করে, যে রিসিভার হচ্ছে লাস্ট কম্পোনেন্ট অফ ফাইবার অপটিক লিংক। রিসিভার কি কাজ করে, যে রিসিভারের মূলত কাজ কি হবে, যে আমরা যে লাইটটা ট্রান্সমিট করলাম সেই লাইটটাকে রিসিভ করা, রাইট, ওইখান থেকে আবার ইলেকট্রিক্যাল সিগন্যালটাকে রিস্টোর করা। তাহলে লাস্ট কম্পোনেন্ট হচ্ছে অপটিক্যাল রিসিভার হুইচ ইউজেস আ ফটো ডায়োড। এটা কিসের জন্য ইউজ হয়, ফটো ডায়োড টু কনভার্ট দ্য অপটিক্যাল সিগন্যালস ইনটু ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করে ফটো ডায়োডটা, যে সিগন্যালটা পেলাম। দেন ওইটাকে তোমার ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করলে মূল আমাদের যে মেসেজটা আমরা পাবো। The two types of photodiodes are used, positive intrinsic যেমন PIN, আরেকটা হচ্ছে অ্যাভালাঞ্চি ফটোডায়োড, ঠিক আছে। দুই ধরনের ফটোডায়োড ইউজ হচ্ছে, পজিটিভ ইন্ট্রিনসিক, নেগেটিভ, এন্ড দ্য অ্যাভালাঞ্চি। আচ্ছা, ঠিক ট্রান্সমিটারের মতোই ফটোডায়োডের যে মেটেরিয়ালের প্রপার্টির উপর ডিপেন্ড করে যে ফটোডায়োডটা কোন ধরনের ওয়েভলেংথ গুলাকে রিসিভ করবে। ফটোডায়োড উইল রিসিভ ওয়েভলেংথ ডিপেন্ডিং অন মেটেরিয়াল কম্পোজিশন। মেটেরিয়ালের উপর ডিপেন্ড করছে কি ধরনের ওয়েভলেংথ সে রিসিভ করবে। আচ্ছা, এরপর আসো আমরা লাস্ট ফাইবার অপটিকের কি কি অ্যাপ্লিকেশন হতে পারে এটা একটু দেখি। ফাইবার অপটিক্স ডিফারেন্ট ইউজ হয়, ঠিক আছে।
যেহেতু এটা লো ওয়েট হাই ব্যান্ডউইথ ক্যাপাসিটি আছে এবং ইমিউনিটি ভালো, ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্সের ইমিউনিটি ভালো, ঠিক আছে। আম, তো এই জন্য এটার ইউজটা এক্সটেন্সিভলি ইউজ করা হয়, ঠিক আছে। লো ওয়েট হাই ব্যান্ডউইথ, ঠিক আছে, লেস ইমিউন টু ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ইন্টারফারেন্স, এই সবগুলা কারণেই তোমার এটার এক্সটেন্সিভ ইউজ আছে তোমার মিলিটারিতে এবং কমার্শিয়াল এয়ারক্রাফট সিস্টেমে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ইনক্লুড রাডার লিঙ্কস, ভিডিও সিস্টেম, সেন্সর নেটওয়ার্ক অ্যান্ড ইন ফ্লাইট এন্টারটেনমেন্ট সিস্টেম, এগুলাও অ্যাপ্লিকেশন আছে। দেন তোমার বিভিন্ন ধরনের কমান্ডের জন্য কন্ট্রোল অ্যান্ড টেলিমেট্রি, তার মানে বিভিন্ন সিগন্যালিং এর কাজেও এটা ইউজ হয়। ফাইবার অপটিক্স ইজ অলসো ইউজ ফর কমান্ড কন্ট্রোল অ্যান্ড টেলিমেট্রি ইন ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন। Whether there are large electrical motors. ইলেকট্রিক্যাল ইন্টারফারেন্স, যেহেতু এটা ইমিউন সিস্টেমটা ভালো, তাহলে যেসব ফিল্ডে তোমার ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স হতে পারে, ঠিক আছে, ফিল্ড ইন্টারফারেন্সটা যেখানে বেশি, যেমন ধরো যেসব জায়গায় লার্জ ইলেকট্রিক মোটরস আছে, ওই সমস্ত জায়গায় তোমার ফাইবার অপটিকটা ইউজ হয়, ঠিক আছে, যেখানে ইন্টারফারেন্সটা তাহলে কম হবে। These motors generate large electromagnetic field. Instead of using heavily shielded copper conductor, manufacturers use fiber optics to eliminate electromagnetic interference concern, ঠিক আছে। তো এটা কপারের চেয়ে তোমার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ইন্টারফারেন্স কনসার্নটা মোর মানে এলিমিনেট করে, ওকে। Examples include top drive control links for drilling rigs and command and control for long way mining system. Achha, optical fiber is also used in data communication and telecommunication system. Yes, sir. Data communication মানে তোমার ডাটা নেটওয়ার্ক যেসব আছে তোমার আইপি নেটওয়ার্ক, ঠিক আছে, আইপি বেসড নেটওয়ার্ক and telecommunication system due to its ability to transmit high bandwidth over longer distance. যেহেতু লং ডিস্টেন্সে কমিউনিকেট করতে পারে এবং হাই ব্যান্ডউইথ সাপোর্ট করে, তার মানে অনেক তোমার ফাস্ট এবং লং ডিস্টেন্সে সে কমিউনিকেট করতে পারে। দেন কপার কন্ডাক্টর চেয়ে ভালো। এরপর আমরা নেক্সট আসি তোমার এরপর আসো স্যাটেলাইটের কিছু বেসিক্স জানবো আমরা, খুব ডিটেলে যাব না, ঠিক আছে, এগুলো আমরা খুব বেসিক গুলাই দেখবো। যেমন অপটিক্যালের খুব বেসিক আইডিয়াই নিলাম, ট্রান্সমিটার এন্ডে কি হচ্ছে। তোমার মূলত আমরা যেগুলো একটু ডিটেলে দেখলাম যে ট্রান্সমিটারের কাজ কি, দেন তোমার অপটিক্যাল ফাইবারটা কিভাবে তোমার লাইটটাকে ট্রান্সমিট করে, লাইটটাকে লাইট ট্রান্সমিশনটা কিভাবে হয় অপটিক্যাল ফাইবার দিয়ে, দেন আমরা রিসিভারের কাজটা দেখলাম, ওকে। আর কিছু কানেক্টরস ইউজ হয়, মেইনলি কনস্ট্রাকশনটাকে আমরা দেখলাম যে অপটিক্যাল ফাইবার কমিউনিকেশন সিস্টেমে কি কি জিনিসপত্র থাকে। স্যাটেলাইট বেসিক হচ্ছে স্যাটেলাইট ইউজ হয় স্পেসে, তাই না। তো স্পেসে স্যাটেলাইট গুলো সেট করা হয়, এটা পুরো এত ডিটেল দরকার নাই দেখার। Communication satellites are used in fixed and mobile wireless communication to receive and transmit radio signal, ঠিক আছে। স্যাটেলাইট গুলো ইউজ হয় কিসের জন্য, ফিক্সড এবং মোবাইল ওয়্যারলেস কমিউনিকেশন। স্যাটেলাইট তো ডেফিনেটলি ওয়্যারলেস কমিউনিকেশনে ইউজ হবে, এন্ড ফিক্সড এন্ড মোবাইল দুই ধরনের কমিউনিকেশনে ইউজ করতে পারে, রিসিভ করার জন্য এবং ট্রান্সমিট করার জন্য রেডিও সিগন্যাল, ওকে। তার মানে রেডিও সিগন্যাল ওয়্যারলেস কমিউনিকেশনে এটা ইউজ হয়। So from an orbiting satellite to another terrestrial location, okay. আচ্ছা, এগুলা তোমার আচ্ছা এগুলা কিছু সুবিধা অসুবিধা দেখানো হয়েছে, ঠিক আছে, এগুলো একটু দেখে নিও তোমরা যদি দেখতে চাও, ঠিক আছে। স্যাটেলাইটের কি কি
সুবিধা অসুবিধা আছে। রিলায়েবল, গ্লোবাল কভারেজ দিচ্ছে, তার মানে অনেক বড় একটা কভারেজ সে এনশিওর করতে পারছে, যেহেতু অনেক উপরে সেট করা হয় স্যাটেলাইট গুলা, হাই কভারেজ থাকে। রিলায়েবল, সিকিউর, স্কেলেবল। স্কেলেবল মানে বাড়ানো যায়, এক্সপান্ড করা যায়, আমরা ইচ্ছে করলে ওখান থেকে কিছু মানে ক্যাপাসিটি কমাতেও পারি, বাড়াতেও পারি। ফাস্ট ডেভেলপমেন্ট, এগুলো আর কি, কস্ট সেভিং হচ্ছে, এই সমস্ত কারণে তোমার এটা ইয়ে করা হয়, ইউজ করা হয়। স্যাটেলাইট কিভাবে কাজ করে? দ্য কমিউনিকেশন স্যাটেলাইট ইজ এ স্যাটেলাইট লোকেটেড ইন স্পেস। এটা আমরা জানি, ফর দ্য পারপাস অফ টেলিকমিউনিকেশন দেয়ার আর 3 অল্টিটিউড ক্লাসিফিকেশন ফর স্যাটেলাইট অরবিটস। মানে 3 ধরনের স্যাটেলাইট আছে, কিসের উপর ডিপেন্ড করে? তাদের হাইটের উপর আসলে ডিপেন্ড করে হচ্ছে তোমার এটা ক্লাসিফিকেশনটা। লিও হচ্ছে লো আর্থ অরবিট, তার মানে এটা সবচেয়ে নিচে আছে, এখানে ছবিটা দেখো, এটা হচ্ছে স্যাটেলাইটের অরবিটস এর উপর ডিপেন্ড করে ক্লাসিফিকেশন। এটা হচ্ছে আর্থের থেকে সবচেয়ে কাছে হচ্ছে এটা, দেন মিডিয়াম, দেন জিও, ঠিক আছে? লো আর্থ অরবিটটা সবচেয়ে কাছে আছে, পৃথিবীর উপরে সবচেয়ে কাছে। লিও স্যাটেলাইট অরবিটস ফ্রম 160 to 2000 কিলোমিটার অ্যাবভ দ্য আর্থ, তার মানে এটা হচ্ছে তার অরবিটের হাইট। ওকে, টেক অ্যাপ্রক্সিমেটলি 1.5 আওয়ার্স ফর ফুল অরবিট, মানে এইটুকু সময় নেয় সে ফুল অরবিটটা রোটেট করার জন্য, এন্ড ওনলি কভার আ পোর্শন অফ দ্য আর্থস সারফেস। যেহেতু এটা হাইট কম, এটা কভারেজও অন্যগুলোর তুলনায় কম হবে, ঠিক আছে? হাইট কম হলে সে আর্থের একটা পোর্শন শুধু কভার করে, পুরাটা আর্থ কভার করতে পারবে না। এই হচ্ছে মোটামুটি এটা। ডিউ টু দ্য প্রক্সিমিটি অফ আর্থ, মানে যেহেতু আর্থ থেকে কাছে আছে, এটা হচ্ছে ল্যাটেন্সিটা কম, ঠিক আছে? হাইলাইট করে রাখুন। Latency কি? Latency is the time between the moment a packet is transmitted and the moment it reaches. তার মানে latency মানে হচ্ছে ডিলেটা বোঝাচ্ছে, ঠিক আছে? যে একটা ট্রান্সমিট করলাম ডাটা, তারপর সেটা পৌঁছাতে কতটুকু সময় নিচ্ছে, ডেস্টিনেশনে পৌঁছাতে কতটুকু সময় নিচ্ছে। তো ল্যাটেন্সি হচ্ছে কি, ইজ দ্য টাইম বিটুইন যে ট্রান্সমিট এন্ড রিসিভ, ঠিক আছে? আচ্ছা, লিও তাহলে প্রপার্টিজ হচ্ছে, এটা যেহেতু কাছে আছে, এটা ল্যাটেন্সি কম, এন্ড ইট রিকোয়ার লেস অ্যাম্পলিফিকেশন ফর ট্রান্সমিশন, যেহেতু কাছে আছে, ওকে, কাছে থাকার কারণে এটার এই সুবিধাগুলো আছে, ল্যাটেন্সি কম এবং রিকোয়ার লেস অ্যাম্পলিফিকেশন। আচ্ছা, নিও মিডিয়াম আর্থ অরবিট, তার মানে এটা আছে তোমার লিও চেয়ে একটু উপরে। নিও স্যাটেলাইটস আর লোকেটেড অ্যাবভ লিও এন্ড বিলো দ্য জিও, মানে জিও মানে হচ্ছে জিও স্টেশনারি অরবিট, এই দুটার মাঝামাঝি অবস্থান করে। টিপিক্যালি ট্রাভেল ইন অ্যান এলিপ্টিক্যাল অরবিট ওভার, মানে ওর এই যে অরবিটটার সাইজ হচ্ছে এলিপ্টিক্যাল, ওভার দ্য নর্থ এন্ড সাউথ পোল অর ইন অ্যান ইকুয়েটোরিয়াল অরবিট, ঠিক আছে? These satellites are traditionally used for GPS navigation system. Okay, NEOটা ইউজ হয় মূলত জিপিএস নেভিগেশন সিস্টেম and are sometimes used by satellite operators for voice and data communication also. আচ্ছা, তারপর জিও স্টেশনারি অরবিট। জিও স্যাটেলাইট অরবিট at 35,786 কিলোমিটার, এটা হচ্ছে তার orbiter size, okay, above the equator in the same direction and speed as the earth rotates on its axis. তার মানে কি, এই অরবিটের সাইজ হচ্ছে এটা, এবং সে কি করে, সেম ডিরেকশন এবং স্পিডে ঘুরে, কার? আর্থের সেম ডিরেকশন এবং স্পিড, আর্থ তো ঘুরছে, তাই না? সেম ডিরেকশনে সে ঘুরে এবং সেম স্পিডে ঘুরে, ওকে। জিওটা তোমার সেম ডিরেকশন সেম স্পিডে রোটেট করে আর্থের সাথে। This makes it appear to the Earth station as fixed in the sky. এটার কারণে কি মনে হয় যে জিওস্টেশনারি অরবিটটা হচ্ছে ফিক্সড একটা পজিশনে আছে আর্থের মানে অ্যাজ কম্পেয়ার টু আর্থ থেকে যদি তুমি মানে এটাকে কম্পেয়ার করা হয়, তাহলে জিওটাকে মনে হবে একটা নির্দিষ্ট ফিক্সড পজিশনে আছে ইন দ্য স্কাই, ওকে।
এটাই বোঝাচ্ছে। যেহেতু এটা সেম স্পিড এবং সেম ডিরেকশনে ঘুরছে, তাই এটা রোটেশনটা টের পাওয়া যায় না। ঠিক আছে? This makes it appear to the Earth station. Earth station মানে Earth station as fixed in the sky. Okay. আচ্ছা, due to distance from the Earth, there is a longer latency. তার মানে যেহেতু অনেক দূরে এটা স্যাটেলাইটটা, এটা ল্যাটেন্সিটা বেশি। ল্যাটেন্সি মানে ট্রান্সমিট এন্ড রিসিভের মধ্যে যে গ্যাপটা বা ডিলেটা বেশি হয়। ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আমরা যেটুকু জানতে চাচ্ছিলাম। স্যাটেলাইট ৩ ধরনের হয় এবং কিসের উপর ডিপেন্ড করে ক্লাসিফিকেশনটা হয়েছে। ঠিক আছে? স্যাটেলাইটের কাজ হচ্ছে মূলত রেডিও কমিউনিকেশন। ঠিক আছে? রেডিও ওয়্যারলেস কমিউনিকেশন হাই কভারেজের জন্য ইউজ করা হয়। ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা চলে আসি মাইক্রোওয়েভ ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, মাইক্রোওয়েভ ইঞ্জিনিয়ারিং এ আমরা শুধু ট্রান্সমিশনটা দেখব। ঠিক আছে? ট্রান্সমিশনটা কিভাবে হচ্ছে, কারণ মাইক্রোওয়েভ হচ্ছে ওয়্যারলেস কমিউনিকেশন একটা। তো এটা মাইক্রোওয়েভটার ক্ষেত্রে আমার ট্রান্সমিশনটাই মেইনলি বেশি জরুরি। ঠিক আছে? তো আমরা ইন ডিটেইল তো সবগুলা দেখতে পারবো না। তো ওয়্যারলেস এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্যাটেলাইটে ইউজ হচ্ছে তোমার রেডিও ওয়্যারলেস কমিউনিকেশনে, এবং এই স্যাটেলাইট গুলার ক্লাসিফিকেশন ডিপেন্ড করছে তার ডিসটেন্স এর উপরে এবং তার বিভিন্ন প্রপার্টিজ, যেমন ল্যাটেন্সি গুলা কিরকম হয়। দূরত্বের কারণে ল্যাটেন্সিটা বেশি হয় কিছু কিছু স্যাটেলাইটে, এবং যত দূরে হবে স্যাটেলাইটটা তত কভারেজ বেশি। আর মাইক্রোওয়েভটা হচ্ছে আমরা ট্রান্সমিশনটা দেখবো মাইক্রোওয়েভ কমিউনিকেশনে। Transmission line is a connector which transmits energy from one point to another. ঠিক আছে? মাইক্রোওয়েভে যে ট্রান্সমিশন লাইন বা যে কোনো ট্রান্সমিশন লাইন সম্বন্ধে এটা বলা হচ্ছে। ঠিক আছে? ট্রান্সমিশন লাইন ইজ আ কানেক্টর। এটা কি করে? কাকে কানেক্ট করে? ট্রান্সমিটারকে এবং রিসিভারকে। ঠিক আছে? ট্রান্সমিটার এবং রিসিভারের মাঝখানে মিডিয়ামটা হতে পারে তোমার ডিরেক্টলি কানেক্টেড হতে পারে কপার ওয়্যার দিয়ে, অথবা যেটা তোমার ওয়্যারলেস এর ক্ষেত্রে কি হচ্ছে, এয়ারের মাধ্যমে হচ্ছে, তাই না? এয়ারের মাধ্যমে ওয়েভ প্রপাগেশনের মাধ্যমে হচ্ছে, বা মাইক্রোওয়েভ প্রপাগেশনের মাধ্যমে হচ্ছে, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড প্রপাগেশনের মাধ্যমে হচ্ছে। আবার আমরা দেখলাম একটু আগে অপটিক্যালের মাধ্যমে হতে পারে, রাইট? এই হচ্ছে ট্রান্সমিশন লাইন, ট্রান্সমিটার এবং রিসিভারকে যে কানেক্ট করে। আচ্ছা, ট্রান্সমিশন লাইন ইজ আ কানেক্টর which transmits energy from one point to another. একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে এনার্জিটাকে ট্রান্সমিট করে। আচ্ছা, এটা বিভিন্ন ধরনের 4 টাইপস অফ ট্রান্সমিশন লাইন আমরা দেখছি। টু ওয়্যার প্যারালাল ট্রান্সমিশন লাইন হতে পারে, বোথ ওয়ে কমিউনিকেশনের জন্য। কোএক্সিয়াল লাইনস হতে পারে, মানে ফিক্স, যেগুলো আমরা বলছি যে ডিরেক্টলি কানেক্টেড হতে পারে এই ধরনের লাইনগুলো। ঠিক আছে? স্ট্রিপ টাইপ সাবটেট ট্রান্সমিশন লাইন, ঠিক আছে, এই ধরনের হতে পারে। ওয়েভ গাইডস হতে পারে, যেটা বললাম যে ওয়েভ এর মাধ্যমে প্রপাগেশন, সেটাকে আমরা বলবো ওয়েভ গাইডস, যেটা ওয়্যারলেস এর ক্ষেত্রে কনসিডার। ঠিক আছে? ওয়্যারলেস এর ক্ষেত্রে কি ইউজ হয়? ওয়েভ গাইড ইউজ হয়। While transmitting or while receiving, the energy transfer has to be done effectively without the wastage of power. পাওয়ারটা যেন ওয়েস্টেজ না হয় সেটা এনশিওর করাটা জরুরি ট্রান্সমিশনের সময়, যে ট্রান্সমিট হওয়ার সময় পাওয়ারটা যেন লস না হয়ে যায়, কম হয়, বা যতটুকু সম্ভব কমানো আর কি। আচ্ছা, মেইন প্যারামিটারস কি? ট্রান্সমিশন লাইনের কিছু প্যারামিটারস বা ইম্পেয়ারমেন্ট ফ্যাক্টরস আছে। ঠিক আছে? যেগুলোর মাধ্যমে তোমার এই ধরনের লস গুলা হতে পারে। ঠিক আছে? ওয়েস্টেজ অফ পাওয়ার হতে পারে। এই ফ্যাক্টর গুলা জানা দরকার। The important parameters of transmission line are resistance, inductance, capacitance, এগুলা থাকবে ট্রান্সমিশন লাইনে, and conductance. Resistance and inductance together are called impedance, এটা আমরা জানি। Capacitance and conductance together called admittance. Okay? আচ্ছা, রেজিস্ট্যান্সটা যেটা আছে, ট্রান্সমিশন লাইনের যে রেজিস্ট্যান্স, the resistance offered by the material out of which the transmission lines are made. মানে যে ট্রান্সমিশন লাইনটা বলছি তার তো একটা রেজিস্ট্যান্স থাকবে, কার কারণে? যে মেটেরিয়ালসটা দিয়ে ট্রান্সমিশন লাইনটা তৈরি,
সেই মেটেরিয়ালের উপর ডিপেন্ড করবে তার রেজিস্ট্যান্সটা কতটুকু। ঠিক আছে? Resistance offered by the material out of which the transmission lines are made will be of considerable amount. এই ট্রান্সমিশন লাইনে মেটেরিয়ালস এর কারণে একটা রেজিস্ট্যান্স হয়, যেটা মোটামুটি একটা কনসিডারেবল অ্যামাউন্ট অফ রেজিস্ট্যান্স থাকে, স্পেশালি ফর শর্টার লাইন। শর্টার লাইনের জন্য বেশি থাকে। ঠিক আছে? বেশি রেজিস্ট্যান্স থাকে শর্টার লাইনের জন্য। অ্যাজ দ্য লাইন কারেন্ট ইনক্রিজেস দ্য ওহমিক লস অলসো ইনক্রিজেস। ওহমিক লস কি? আই স্কয়ার, আর যে লসটা সেটা হচ্ছে ওহমিক লস। রেজিস্ট্যান্সের কারণে যে লসটা হয়, আমাদের কারেন্টটা তো এটার মধ্যে দিয়ে যাচ্ছে, দেন যতটুকু রেজিস্ট্যান্স আই স্কয়ার আর লস, এটাকে বলি ওহমিক লস। তাহলে এই যে প্যারামিটারটা ট্রান্সমিশন লাইনে একটা প্যারামিটার রেজিস্ট্যান্স, তার কারণে ওহমিক লস হয়। ঠিক আছে? The resistance of the conductor of length and cross section, এটা মেটেরিয়ালস এর উপর রেজিস্ট্যান্সটা কিভাবে ডিপেন্ড করে, সেই ইকুয়েশনটা হচ্ছে এটা। ঠিক আছে? The resistance of a conductor of length L and cross section A is represented by R equal to rho L by A. তার মানে এটা মেটেরিয়ালস এর উপর ডিপেন্ড করছে, লেংথ and cross section area। ওকে, এই দুটার উপর কিন্তু রেজিস্ট্যান্সটা ডিপেন্ড করে, এবং রোটা হচ্ছে রেজিস্টিভিটি অফ দ্য কন্ডাক্টর মেটেরিয়াল। কন্ডাক্টর মেটেরিয়ালের রেজিস্টিভিটি কতটা। এই যে এই রেজিস্ট্যান্সটা, আবার এই যে রেজিস্ট্যান্সটা উপর যে আই স্কয়ার আরটা হচ্ছে ওহমিক লস। এই টেম্পারেচার এন্ড দ্য ফ্রিকোয়েন্সি অফ দ্য কারেন্ট, আমাদের যে কারেন্টটা যাচ্ছে সেটার টেম্পারেচার থাকে, একটা ফ্রিকোয়েন্সি থাকে। ঠিক আছে? এই দুইটা ফ্যাক্টর affect the resistance of the line। ঠিক আছে? The resistance of a conductor varies linearly with the change in temperature। টেম্পারেচারের সাথে লিনিয়ারলি চেঞ্জ হয় রেজিস্ট্যান্সটা। Whereas if the frequency of the current increases, the current density towards the surface of the conductor also increases। ফ্রিকোয়েন্সি বেড়ে গেলে কি হয়? কারেন্টের ডেনসিটি কন্ডাক্টরের যে সারফেসটা আছে, current density towards the surface of the conductor increases, otherwise the current density towards the center of the conductor increases। তার মানে কারেন্টের যদি ফ্রিকোয়েন্সি কম থাকে, তাহলে সেন্টারে কারেন্টের ডেনসিটি বেড়ে যায়। ঠিক আছে? আর যদি ফ্রিকোয়েন্সি বেশি থাকে, তাহলে কি হয়? কন্ডাক্টরের সারফেসে এটার ডেনসিটিটা বেড়ে যায়। ঠিক আছে? দিস মিন, এটাকে স্কিন ইফেক্ট বলে। যে স্কিন ইফেক্টটা কিন্তু জানা উচিত, বিভিন্ন জায়গায় যখন সামনে গিয়ে ইন্টারভিউ দিতে যাবা, এই স্কিন ইফেক্ট নিয়ে কোশ্চেন হবে। This means more the current flows towards the surface of the conductor, it flows less towards the center। তার মানে এটা ডিপেন্ড করছে, হয় তোমার ফ্রিকোয়েন্সি বেশি হবে অথবা কম হবে, তাই না? তাহলে কোন দিক দিয়ে ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড করে তোমার কন্ডাক্টরে হয় সারফেসে অথবা সেন্টারে কারেন্টের ফ্লোটা বেশি হবে। এই যে সারফেস দিয়ে যে কারেন্টটা ফ্লো হচ্ছে, যে তার মানে হচ্ছে কারেন্ট ডেনসিটি কখন এটা সারফেসে বেশি হচ্ছে, যখন ফ্রিকোয়েন্সি ইনক্রিজ করে। ঠিক আছে? ইনক্রিজেস, ফ্রিকোয়েন্সি বেশি হলে সারফেস দিয়ে কারেন্টটা ফ্লো বেশি করে। তো এই কারণে যখন আমার কারেন্ট ফ্লো করছে সারফেস দিয়ে, তখন কিন্তু সেন্টারে কারেন্টের ডেনসিটিটা কমে যায়। এই ব্যাপারটাকে বলে স্কিন ইফেক্ট। কারণ কি? এটা কন্ডাক্টর সারফেস দিয়ে প্রবাহিত হয়, এই জন্য এটাকে বলে কি? স্কিন ইফেক্ট। ওকে, এই হচ্ছে মোটামুটি ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড করে এটা এটা তোমার রেজিস্টিভিটিটা চেঞ্জ হয় বলে, তোমার এই তোমার কারেন্ট ফ্লোটা, কারেন্টের ডেনসিটিটা আপ ডাউন করে। ঠিক আছে? আচ্ছা, এরপর আসো ইন্ডাকটেন্স। কি কি আছে আমাদের বললাম? রেজিস্ট্যান্স, ইন্ডাকটেন্স, ক্যাপাসিট্যান্স, কন্ডাক্টেন্স। আচ্ছা, এরপর ইন্ডাকটেন্স। ইন্ডাকটেন্স থাকে, এটা জানো তোমার, এসি ট্রান্সমিশন লাইনে আমরা জানি কারেন্ট ফ্লোস সাইনোসয়েডালি। দিস কারেন্ট ইনডিউস ম্যাগনেটিক ফিল্ড। ঠিক আছে? পারপেন্ডিকুলার টু দা ইলেকট্রিক ফিল্ড। তো আমরা জানি, আমরা একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় তোমার ইলেকট্রিক ফিল্ডের পারপেন্ডিকুলার। Magnetic field is perpendicular to the electric field, which also varies sinusoidally. Magnetic field টাও
সাইনোসয়েডালি ভ্যারি করে। যেহেতু ইলেকট্রিক ফিল্ড আমাদের সাইনোসয়েডালি ভ্যারি করে, তাহলে ম্যাগনেটিক ফিল্ডটাও সাইনোসয়েডালি ভ্যারি করবে। এই ইফেক্টটাকে ফ্যারাডেস ল বলে। আচ্ছা, এই যে ম্যাগনেটিক ফিল্ডের কারণে কি তৈরি হয়, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ইনটু দ্য কন্ডাক্টর তৈরি হয়, ঠিক আছে। কারেন্টটা সাইনোসয়েডালি ফ্লো করে, যার কারণে তোমার ম্যাগনেটিক ফিল্ড পারপেন্ডিকুলার টু দ্য ইলেকট্রিক ফিল্ডটা তৈরি হচ্ছে, যেটা সাইনোসয়েডালি ভ্যারি করে। এই যে ম্যাগনেটিক ফিল্ড, ইলেকট্রিক ফিল্ড, যেটা শেড করা সেটা ম্যাগনেটিক ফিল্ড বোঝাচ্ছে, আর লম্বাটা হচ্ছে ইলেকট্রিক্যাল ফিল্ড। তো এটার কারণে ইএমএফ তৈরি হচ্ছে কন্ডাক্টরে, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। নাও দিস ইনডিউসড ভোল্টেজ, এই যে ভোল্টেজটা তৈরি হচ্ছে, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটা কি আসলে ভোল্টেজ না, এটা একটা ভোল্টেজ, ঠিক আছে। কারেন্ট ফ্লো এর কারণে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের পারপেন্ডিকুলারে। এই যে ফিল্ডটা, এই ফিল্ডটা তৈরি হচ্ছে, it induces some electric field in the conductor. Now this induced voltage or EMF flows in the opposite direction to the current flowing initially. The EMF flowing in the opposite direction is equivalently shown by a parameter known the inductance. EMF flowing in the opposite direction, EMF flowing the মানে কারেন্টের অপোজিটে তোমার EMF এর যে ফ্লোটা, সেটাকে আমরা বলছি ইন্ডাক্টেন্স। ওকে, এটাকে হেনরিতে প্রকাশ করে। এগুলো তোমরা ইন্ডাক্টেন্স তো পড়েছো, তারপরও আমার মানে এটা যেহেতু তোমার এটাও ট্রান্সমিশন লাইনের উপরে তোমার একটা একটা প্যারামিটার, যে প্যারামিটারটা চেঞ্জের উপরে ডিপেন্ড করছে ট্রান্সমিশন লাইনের পারফরম্যান্সটা, ঠিক আছে। ইন্ডাকটেন্স ইজ অলসো ওয়ান অফ দ্য ফ্যাক্টর, তোমরা জানো, এটা পড়ে আসছো অলরেডি ইন্ডাকটেন্স কি জিনিস। আচ্ছা, কন্ডাক্টেন্স, দেয়ার উইল বি কন্ডাক্টেন্স তো জানো তোমরা, ঠিক আছে। এগুলা আসলে কন্ডাক্টেন্স মানে কি, কারেন্ট কত বেশি ফ্লো করতে পারবে, তাই না। রেজিস্ট্যান্সের উল্টাটা হচ্ছে কন্ডাক্টেন্স। There will be leakage current between the transmission line and the ground, and also between the phase conductors. This small amount of leakage current generally flows through the surface of the insulator. Inverse of the leakage current is termed as conductance. Leakage current between the transmission line and the ground. The flow of current is associated with inductance and the voltage difference between the 2 points, ঠিক আছে। The voltage difference, flow of current depend করছে ইন্ডাকটেন্স এর উপর, এবং the voltage difference between the 2 points associated with the capacitance. ক্যাপাসিট্যান্সের যে ভোল্টেজটা এবং ইন্ডাক্টরের যে কারেন্টটা, এটার উপর ফ্লো অফ তোমার কারেন্টটা ডিপেন্ড করছে, ঠিক আছে, ইন্ডাকটেন্সের উপরে এবং ক্যাপাসিট্যান্সের উপর। সোজা কথা, ক্যাপাসিট্যান্স, ইন্ডাকটেন্স, এই সব কিছুর উপরে তোমার কারেন্ট ফ্লোটা যেহেতু ডিপেন্ড করে, দিস আর দ্য ট্রান্সমিশন লাইন প্যারামিটারস, ঠিক আছে। এগুলা ছোটবেলায় পড়ছো, সো এগুলা আর এত ডিটেইলে পড়ানো কিছু না। ক্যাপাসিট্যান্সের উপরেও ডিপেন্ড করে, ঠিক আছে। ক্যারেক্টারিস্টিক্স, ইম্পিডেন্স, এগুলা কিছু ডেফিনেশন জানতে হবে, ট্রান্সমিশন লাইন রিলেটেড কিছু ডেফিনেশন। Characteristics impedance, it is if a uniform lossless transmission line is considered. For a wave traveling in one direction, the ratio of the amplitudes of voltage and current along that line which has no reflections is called the characteristics impedance. So this is the definition of this. তার মানে characteristics impedance হচ্ছে voltage wave value by current wave value, square root of those, ঠিক আছে, square root of voltage wave value by current wave value. তার মানে এখানে দেখো, এটা কি, এটা হচ্ছে কিন্তু আমাদের ইম্পিডেন্সটা বোঝাচ্ছে, এটা তাই না, এটা বোঝাচ্ছে, আর এটা অ্যাডমিটেন্স। তার মানে ইম্পিডেন্স বাই অ্যাডমিটেন্সটা হচ্ছে তোমার আলটিমেটলি এটা, এই যে ক্যারেক্টারিস্টিক্স ইম্পিডেন্স। এটা the ratio of amplitudes of voltage and current along that line which has no reflections is called characteristics impedance. তার মানে ইম্পিডেন্স আর তোমার তোমার কি বলে
ইম্পিডেন্স আর ক্যাপাসিট্যান্স এই দুটার যে এটা তোমার রেশিওটা অ্যাডমিটেন্স ক্যাপাসিট্যান্স না, ইম্পিডেন্স এন্ড অ্যাডমিটেন্স। তার মানে এটা তোমার কারেন্টের পথে বাধা দেয় আর এটা কি করে, কারেন্টকে ফ্লো করতে সাহায্য করে, তাই না? এই দুটার রেশিও, এটা বাধা দেয়, এটা ফ্লো করতে সাহায্য করে। তাহলে আমার কম্পারেটিভ বলতে গেলে এটা হচ্ছে যে এক ধরনের ক্যারেক্টারিস্টিক্স ইম্পিডেন্স, যেটা তোমার কতটুকু বাধা দিবে আলটিমেটলি ট্রান্সমিশন লাইনে সেটা ডিটারমাইন করে। হ্যাঁ, সেটা ডিটারমাইন করে, কারণ উপরে আমি রেখেছি ইম্পিডেন্স, নিচে রেখেছি অ্যাডমিটেন্স। তাহলে কতটুকু আলটিমেটলি বাধা দিবে সেটা হচ্ছে এই দুটার রেশিও। লসলেস লাইনের জন্য তোমার রেজিস্ট্যান্স হচ্ছে এটা √L/C। এসে আর দ্য ইন্ডাক্টেন্স আর ক্যাপাসিট্যান্স। ওকে, আচ্ছা এরপর আসো ইম্পিডেন্স ম্যাচিং। এটা একটা ট্রান্সমিশন লাইনের জন্য গুরুত্বপূর্ণ, যেটা আমরা দেখেছি অ্যান্টেনাতেও পড়েছি ইম্পিডেন্স ম্যাচিং কি। যে পুরাটা লাইন, ট্রান্সমিশনের লাইনের মধ্যে যত কিছু থাকবে সবগুলোর মধ্যে ইম্পিডেন্স ম্যাচিং থাকতে হবে, আদারওয়াইজ লস অফ পাওয়ার হবে। টু অ্যাচিভ ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার, ঠিক আছে, ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফারটা এনশিওর করার জন্য এটা দরকার। To achieve maximum power transfer to the load, impedance matching has to be done. আচ্ছা, ইম্পিডেন্স ম্যাচিং এর জন্য এই কন্ডিশন গুলা ফুলফিল করতে হয়। দ্য রেজিস্ট্যান্স গুলা সমান হতে হবে, ঠিক আছে। লোড রেজিস্ট্যান্স, দ্য রেজিস্ট্যান্স অফ দ্য লোড শুড বি ইকুয়াল টু দ্য সোর্স। সোর্স এবং লোডের রেজিস্ট্যান্সটা সমান। রিঅ্যাক্ট্যান্স অফ দ্য লোড শুড বি ইকুয়াল টু দ্য সোর্স, বাট ইন অপোজিট সাইন। লোডের তোমার রিঅ্যাক্ট্যান্স এবং সোর্সের রিঅ্যাক্ট্যান্সও সমান হতে হবে। দিস ইজ দ্য ইম্পিডেন্স ম্যাচিং, ঠিক আছে। আচ্ছা, এটার অর্থ হচ্ছে কি, দ্য সোর্স ইন ইন্ডাকটিভ, দ্য লোড শুড বি ক্যাপাসিটিভ। অপোজিট, যেহেতু অপোজিটের মানে হচ্ছে সোর্স যদি ইন্ডাকটিভ হয় তাহলে লোড হবে ক্যাপাসিটিভ। আচ্ছা, রিফ্লেকশন কোএফিশিয়েন্ট, এটা ডেফিনিশনটা কি? রিফ্লেকশন কোএফিশিয়েন্ট মানে দ্য প্যারামিটার দ্যাট এক্সপ্রেসেস দ্য অ্যামাউন্ট অফ রিফ্লেক্টেড এনার্জি। কতটুকু পাওয়ার রিফ্লেক্ট হচ্ছে, তাই না? কতটুকু এনার্জি রিফ্লেক্ট হচ্ছে ডিউ টু ইম্পিডেন্স মিসম্যাচের কারণে। কতটুকু, এটা যেমন যে আমরা ভিএসডব্লিউ আর করলাম না, যে রিফ্লেক্টেড এনার্জিটা ওটা দিয়ে ডিটারমাইন করা যায়। ইম্পিডেন্স মিসম্যাচ হলে মূলত এই রিফ্লেকশনটা কি হবে, বেড়ে যাবে, ঠিক আছে। আমাদের তো পাওয়ারটা রেডিয়েট হতে হবে, ওয়্যারলেস কমিউনিকেশনের জন্য, মাইক্রোওয়েভের জন্য কি হতে হবে, রেডিয়েট হতে হবে। এই মাইক্রোওয়েভ, কমিউনিকেশন, অ্যান্টেনা, স্যাটেলাইট সব কিন্তু একই কাতারে পড়ে গেছে, সবই ওয়্যারলেস, ঠিক আছে। সবই কমিউনিকেশনের জন্য, ওয়্যারলেস কমিউনিকেশনে ইউজ হয়। মাইক্রোওয়েভটা একটা শুধু ফ্রিকোয়েন্সিটা ডিফারেন্ট, কাভারেজটা ডিফারেন্ট, ঠিক আছে। ডিফারেন্ট কাভারেজ, ডিফারেন্ট ফ্রিকোয়েন্সি। আর অ্যান্টেনা ইউজ হচ্ছে প্রত্যেকটার জন্য, ঠিক আছে। অ্যান্টেনা তো ইউজ করতেই হবে, মাইক্রোওয়েভের জন্য বলো, স্যাটেলাইটের জন্য বলো, অ্যান্টেনা ইউজ করতে হবে। ওখানে আমরা কিন্তু এগুলা কিছু জিনিস টার্মসের সাথে পরিচিত হয়েছে, যে রিফ্লেক্টেড এনার্জিটা কি, ভিএসডব্লিউ আর কি। যে প্যারামিটারটা তোমার express the amount of reflected energy due to the impedance mismatch in a transmission line is called the reflection coefficient, যেটাকে রো দিয়ে এক্সপ্রেস করা হয়। The ratio of reflection voltage to the incident voltage at the load turning. Rho is expressed by reflected voltage by incident voltage, মানে রেশিওটা শুধু কতটুকু রিফ্লেকশন হচ্ছে সেটা বোঝায়। সবকিছু এখানে রেশিও দিয়ে এক্সপ্রেস করা হয়, এখানেও যেমন একটা রেশিও দিয়ে এক্সপ্রেস করা হয়, ঠিক আছে। ইম্পিডেন্সটাও রেশিও আকারে, আবার এখানে রিঅ্যাক্ট্যান্স, রিফ্লেকশন কোএফিশিয়েন্টটাও রেশিও, রিফ্লেক্টেড ভোল্টেজ বাই ইনসিডেন্ট ভোল্টেজ। If the impedance between the device and transmission line don't match with each other, then the energy gets reflected, ঠিক আছে। ইম্পিডেন্স ম্যাচিংটা কম থাকলে কেন হয় রিফ্লেকশন? ইম্পিডেন্স ম্যাচিং যদি কম থাকে, মিসম্যাচ করলে, ঠিক আছে, মিসম্যাচ যদি থাকে তাহলে এটা রিফ্লেকশন হবে। ওকে, the higher the energy gets reflected, the greater will be the value of rho. Reflection voltage বেশি হলে অবশ্যই রো এর ভ্যালু বেশি হবে, রাইট? এই যে ভিএসডব্লিউ এটাও প্রযোজ্য এখানে, কারণ এখানে যেটা অ্যান্টেনার বিষয় আছে,
VSWR তো থাকবেই। স্ট্যান্ডিং ওয়েভ is formed when the incident wave gets reflected. স্ট্যান্ডিং ওয়েভ কি জিনিস? এটা তৈরি হয় যখন একটা ওয়েভ রিফ্লেক্টেড হয়, একটা ইনসিডেন্ট ওয়েভ যখন রিফ্লেক্টেড হয়, একটা স্ট্যান্ডিং ওয়েভ তৈরি হয়। স্ট্যান্ডিং ওয়েভ which is formed contains some voltage, ঠিক আছে? The magnitude of standing waves can be measured in terms of standing wave ratio. Standing wave ratio. The ratio of maximum voltage to the minimum voltage in a standing wave can be defined as voltage standing wave ratio. এই যে ভোল্টেজ স্ট্যান্ডিং ওয়েভ রেশিও, স্ট্যান্ডিং ওয়েভটা কখন তৈরি হচ্ছে? রিফ্লেকশনের কারণে তৈরি হচ্ছে, রাইট? যত বেশি রিফ্লেকশন হবে তত বেশি স্ট্যান্ডিং ওয়েভ তৈরি হবে। তাহলে এই রেশিওটা কিভাবে? ম্যাক্সিমাম ভোল্টেজ টু দ্য মিনিমাম ভোল্টেজ ইন এ স্ট্যান্ডিং ওয়েভ, এটাকে বলা হয় ভিএসডব্লিউআর, ঠিক আছে? দ্য রেশিও অফ ম্যাক্সিমাম এন্ড মিনিমাম ভোল্টেজ in a standing wave, ঠিক আছে? It is denoted by S, Vmax by V minimum. তার মানে Vmax হচ্ছে কি? Maximum voltage in the standing wave, আর এটা হচ্ছে minimum voltage in the standing wave, and this ratio is called the VSWR. এটা ছিল কত জানো? রিকমেন্ডেড ছিল 0.2 থেকে 0.2 পর্যন্ত, কত জানো ভুলে গেছি। যাই হোক, প্রথম দিকে পড়াইছিলাম, অ্যান্টেনা দিকে দেখো, অ্যান্টেনাতে এটা দেওয়া ছিল। VSWR describes the voltage standing wave pattern that is present in the transmission line due to phase addition and subtraction of the incident and reflected wave. কেন তৈরি হয় সেটা বলা হয়েছে। স্ট্যান্ডিং ওয়েভ রেশিওটাকে এভাবেও লেখা যায়, এভাবে in terms of registry reflection coefficient, তার মানে রো। in terms of রো যদি এক্সপ্রেস করো, স্ট্যান্ডিং ওয়েভের সাথে অবশ্যই রিফ্লেকশন কোএফিশিয়েন্টের সম্পর্ক আছে, তাই না? তো ভি ম্যাক্সটা হচ্ছে 1 প্লাস রো। ভি ম্যাক্সটা যেটা ম্যাক্সিমাম সেটা হচ্ছে 1 প্লাস রো, আর মিনিমাম যেটা রিফ্লেকশন সেটা হচ্ছে 1 minus rho. It can be also written as like this, okay? The larger the impedance mismatch, the higher will be amplitude of the standing wave. আমরা জানি যে বেশি মিসম্যাচ হলে কিন্তু বেশি রিফ্লেকশন হবে, তাই না? তাই বেশি higher will be the amplitude of standing wave. এটা ম্যাক্সিমামটা বেশি হবে তখন, তাই না? তখন রেশিওটা কি বেড়ে যাবে না? বেড়ে যাবে। তো স্ট্যান্ডিং ওয়েভটার অ্যামপ্লিটিউডটা বেড়ে যাবে, এবং এই রেশিওটা এইভাবে দেখা হয়, ভি ম্যাক্স ইজ টু ভি মিনিমাম ইকুয়াল টু 1:1, এরকম ভাবে দেখানো যায়। যদি সমান রেশিও থাকে তাহলে 1:1, এটা 2:1 পর্যন্ত অ্যালাউড, ঠিক আছে? স্ট্যান্ডার্ড হচ্ছে 2:1 পর্যন্ত ম্যাক্সিমাম। আদারওয়াইজ তোমার ইম্পিডেন্স মিসম্যাচটা বেড়ে যায়, পাওয়ারটা অনেক বেশি লস হয়ে যায়। Hence the value of VSWR is a unity, which means the transmission is perfect. মানে পারফেক্ট যদি চিন্তা করো তাহলে এটা কোনো রিফ্লেকশন হয় নাই। Vmax V minimum হচ্ছে 1:1, তার মানে নো রিফ্লেকশন, তার মানে পারফেক্ট, ট্রান্সমিশনটা পারফেক্ট। এই হচ্ছে তোমার VSWR। এফিশিয়েন্সি অফ ট্রান্সমিশন, এই তোমাদের ক্লাস টাইম শেষ তো, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের অ্যাটেন্ডেন্স লিংকটা দিয়ে দেই। অ্যাটেন্ডেন্স দিয়ে দাও সবাই, অ্যাটেন্ডেন্স দিয়ে চলে যাও আজকে, তাহলে এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? নেক্সট ক্লাসে শেষ করবো ইনশাআল্লাহ। বেশি বাকি নাই, অল্পই আছে, একটা দুটো অঙ্ক করবো এটা থেকে। এই কোয়েশ্চেন গুলো, এতগুলা জিনিস শিখলাম, কিছু অঙ্ক তো করাই যায়। ওকে দেন, ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।